হে চম্পা, রসগোল্লা খাবা? হ্যাঁ রাজু খাবো। আচ্ছা চম্পা, তাহলে খাও। কি মজা লাগছে। আরে রাজু তো সব খেয়ে ফেলছে, তাড়াতাড়ি খাই। আরে রাজু আসতে খাও, তাড়াতাড়ি খেয়ে ফেলি। এই তো আর একটা আছে। এটা আমি খাই। আরে চম্পা, তুমি এটা খেও না, আমাকে দাও, আমি খাবো। না রাজু, আমি তোমাকে দিব না, এটা আমি খাবো। দাঁড়াও চম্পা, এই নাও। চম্পা, আমাকে রসগোল্লা দাও। ও আচ্ছা রাজু, আমার কাছে গুলি আছে। চম্পা, তোমার থেকে আমার বড় গুলি। এই দেখো আমার গুলি কত বড়। আরে চম্পা তো বড় গুলি নিয়েছে। দাঁড়াও চম্পা, আমার কাছে বড় গুলি। চম্পা, রসগোল্লা দাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও রাজু, আমি তোকে মজা দেখাবো। এরপর কি হয়েছিল সেটি দেখার আগে এই বক্সটির ভিতরে পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ছবি রয়েছে। ছবিটি দেখতে হলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো, এই দেখো। যারা যারা এই ছবিটিকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারাই লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট আল্লাহর নাম লিখে যাবেন। হ্যাঁ রাজু, পালাও পালাও, ডিসিন ডিসিন। আরে চম্পা, মেরো না মেরো না, আমার রসগোল্লা লাগবে না, আমি পালাই পালাই। আরে চম্পা তো আমাকে বোকা বানালো। কি রাজু, রসগোল্লা খাবা না?